এই দেখো দেখো জাস্ট আমার ব্ল্যাক হর্স দাঁড়িয়ে রয়েছে আর এই হচ্ছে মুক্তি রিভার। এটা হচ্ছে জঙ্গলের মেন গেট, তাই দাদা? এটা হচ্ছে মেন গেট, এটা দিয়ে আমরা ঢুকবো না। দেখো প্রীতম রাস্তায় যেতে যেতে কেমন শুয়ে পড়েছে। এতটাও খারাপ ভাগ্য নয়, অ্যাটলিস্ট ময়ূর অন্তত থেকে মনটা শান্তি পেয়েছি। দিদি দেখতে পান ভেতরে? আমি এখন মুক্তি রিভারে পুরোপুরি মুক্তি হয়ে গেছে। আর এখান থেকে অনেক রকমের ময়ূর, ভীষণ মানে কালারফুল ময়ূর আমরা দেখতে পাচ্ছি। এইদিকে জঙ্গলটা আরো ঘন। ওয়েলকাম গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি প্রীতম, আমি অঙ্কিতা। আপনারা দেখছেন দ্য বং ফাইন্ডার। আর বং ফাইন্ডার চ্যানেলের আরো একটা ডুয়ার্সের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ডুয়ার্সকে বলা হয় ভুটানের প্রবেশদ্বার। চারিপাশে ঘন সবুজ জঙ্গল, চা বাগান সব মিলিয়ে সে এক অপরূপ সুন্দর প্রকৃতি। তাই আজ আমরা আপনাদেরকে নিয়ে যেতে চলেছি ডুয়ার্স। আজ আমরা যেতে চলেছি ডুয়ার্সের লাতাগুড়ি ফরেস্টে। শিলিগুড়ি থেকে লাতাগুড়ি ফরেস্টের ডিস্টেন্স প্রায় 100 কিলোমিটার। তো যেতে যেতে দারুণ একটা দারুণ একটা লোকেশনে মানে ঝর্ণা পেলাম। এখন অ্যাকচুয়াল আমরা যাচ্ছি লাতাগুড়ি ফরেস্টের দিকে। যেতে যেতে খুব সুন্দর এই ঝর্ণাটা, ওয়াটারফলসটা পেলাম। তো দাঁড়িয়ে একটু তোমাদেরকে এখানের ভিউটা দেখাই, চলো। সানটা দেখো একবার গাইস, অপূর্ব অসাধারণ একটা জায়গা। তো আমরা এখন লাভা ক্রস করে গেছি। লাভা ক্রস করে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, পুরো পাইনে ঘেরা। রাস্তাটা সত্যি বলবো মানে জাস্ট অপূর্ব। আর রোডও ভালো আছে, খারাপ না। কুয়াশা মানে দেখতেই পাচ্ছ তোমরা, কুয়াশা ভর্তি রয়েছে। রাস্তার অবস্থা ভালো আর পুরো পাইনে ঘেরা, মানে এত সুন্দর দৃশ্যটা কিছু বলার মতো। শিলিগুড়ি থেকে ডুয়ার্সের রাস্তা কিন্তু খুবই ভালো, তাই আমরা 2.5 ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম লাতাগুড়ি ফরেস্ট। এখন আমরা চলে এসেছি ডুয়ার্সের লাতাগুড়ি ফরেস্ট এবং গরুমারা ফরেস্ট আর জঙ্গল সাফারি সমস্ত কিছু আপনাদের কিন্তু ইনফরমেশন দেব। আর ডুয়ার্সে এসে আপনারা কোথায় থাকবেন, কিভাবে থাকবেন, কি খাবেন, সব কিছু টোটাল ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো ডুয়ার্স যদি ট্যুর করেন তাহলে এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। এখানে যে রিসর্টটাতে আমরা রয়েছি সেই রিসর্টটা জাস্ট নেম প্লেটটা দেখিয়ে দিই, আয়ুষ জঙ্গল রিসর্ট। এখানে আমরা আজ এসেছি আর এখানে আমরা থাকবো। আর চলো তোমাদের রিসর্টটা ফার্স্টে ঘুরে দেখিয়ে দিই। পুরোপুরি একদম চা বাগান, ঠিক আছে, চা বাগান রয়েছে। আর এই হচ্ছে আয়ুষ রিসর্ট। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখাই তোমাদেরকে রিসর্টে কি কি আছে। দেখো বিশাল বড় একটা পার্কিং এরিয়া। তোমার 4 চাকা নিয়ে আসো বা 2 চাকা নিয়ে আসো, কোনো অসুবিধা নেই। পার্কিং করার অনেক বড় সুবিধা রয়েছে, পার্কিং করতে পারবে। এবং এখানে দেখো কটেজগুলো রয়েছে, এই একজন কটেজ, এই কটেজ। আমাদের বাইকগুলো এখানে রাখা হয়েছে, ঠিক আছে। একটা বাইক রাখা হয়েছে, 4 চাকা করে একজন এসছে, ওনারা 4 চাকা রেখে দিয়েছেন। এটা হচ্ছে রিসেপশন। আর এইদিকে কটেজ রয়েছে কিছু, আর ওই দিকেও কিছু কটেজ রয়েছে। চলো তোমাদের ঘুরিয়ে দেখা একটু। খুব সুন্দর, বেশ জঙ্গলে ঘেরা, একদম বেশ সুন্দর একটা পরিবেশের মধ্যে খুব ভালো একটা রিসর্ট কিন্তু এই আয়ুষ জঙ্গল রিসর্ট ডুয়ার্সে এটা। আর এই দেখো এদিকে রয়েছে কটেজগুলো, খুব সুন্দর বেশ। আর এদিকে ডিলাক্স রুম, ডিলাক্স কটেজ, এইগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো, বেশ দারুণ। আমি কটেজের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো রুমগুলো কেমন দেখতে হয়। তো তার আগে তোমাদেরকে রিসর্টটা ফার্স্টে ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো চারিদিকে বেশ সবুজে গাছপালায় ঘেরা। আর এই যে সামনে এটা দেখতে পাচ্ছ খাবার জায়গা। তোমরা যদি রিসর্টে আসো তো এখানেই বসে তোমরা বেশ খাওয়া দাওয়া করতে পারবে। আর এখানে দেখো রয়েছে একটা দোলনা রয়েছে, একটা স্লিপ রয়েছে। তো যদি বাচ্চারা আসে কোনো অসুবিধা নেই। আর এইটি হচ্ছে রান্নাঘর। আর সব মাঝখানে একটা বেশ সুন্দর একটা পুকুর রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর বেশ। আর এইদিকে কিন্তু কটেজগুলো রয়েছে, দেখতে পাচ্ছ এদিকে কটেজ রয়েছে। আর এইদিকে যে কোনো একটা কটেজে কিন্তু আমরা রয়েছি, তোমরা দেখিয়ে দিচ্ছি। এদিকে 2টো কটেজ রয়েছে আর ওইদিকে কিন্তু 2টো কটেজ রয়েছে। তো এইদিকে কটেজগুলো খুব সুন্দর। আর এই সামনে একটা বসার জায়গা রয়েছে, দেখো খুব সুন্দর বেশ। বিকেল টাইমটা কিন্তু বসলে দারুণ লাগবে। তো এইদিকে একটা রুমে আমরা আছি। সত্যি বলছি মানে ডুয়ার্সে এসে এত সুন্দর একটা রিসর্টে রয়েছি। মেনলি ঘোরার সাথে কিন্তু থাকা আর খাওয়াটাও কিন্তু ম্যাটার করে।
তো জায়গাটা সত্যিই খুব সুন্দর, আমাদের তো খুবই ভালো লাগছে। আপনারা যদি ডুয়ার্স করেন তাহলে বলবো এই রিসর্টে আপনারা এসে থাকতে পারেন। এবং এই রিসর্টে তোমরা যদি থাকো তোমাদের কত খরচা পড়বে এবং কি কি ইনক্লুডেড পাবে তোমরা এর মধ্যে সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের পার্ট বাই পার্ট কিন্তু সব কিছু দেখিয়ে দেবো। আমাদের টোটাল কত টাকা খরচ পড়েছে, আমাদের নিজেদের কত টাকা খরচ পড়েছে সেটাও তোমাদেরকে আমরা কিন্তু দেখিয়ে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের কেমন লাগছে আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানাও। আর এবারে চলো তোমাদেরকে রুমগুলো ভেতরে দেখিয়ে দিই। আমরা যে রুমটায় রয়েছি পার্সোনালি সেই রুমটা ফার্স্ট তোমাদেরকে দেখিয়ে দিই। তো এইটা হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। এই কটেজটা আমরা নিয়েছি পুরোটা, এটাকে বলে বাতাবাড়ি কটেজ বলে এটাকে। তো আমরা এখন সেই কটেজটা তোমাদেরকে দেখাবো। আমরা আছি 108 নম্বর রুমে। তো চলুন রুমের ভেতরটা আপনাদের দেখাই। ওকে চলো। কিং সাইজের একটা বেড রয়েছে, আর এদিকে টি টেবিল রয়েছে এদিকে টি টেবিল রয়েছে, আর এদিকে রয়েছে একটা ওয়ার্ড্রপ, সামনে একটা খুব সুন্দর মিরর রয়েছে। আর দেখাচ্ছি এদিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে, দেখতে পাচ্ছ, একটা সোফা রয়েছে বসার জন্য, এদিকে টিভি রয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, জাস্ট বেড থেকে একবার বাইরের লুকটা দেখো, অসাধারণ, জাস্ট অসাধারণ একটা লুক দেখতে পাচ্ছ। এই দেখুন বাথরুমটা দেখুন, একদম পরিষ্কার ঝকঝকে তকতকে একটা বাথরুম, সুন্দর, জাস্ট সুন্দর। তো মোটামুটি এই আয়ুষ জঙ্গল রিসর্টটা পুরোপুরি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে, এই রিসর্টটা যদি তোমাদের ভালো লাগে, একটা লাইক করে দেবে কিন্তু, ঠিক আছে। লাঞ্চে এখানে আমাদের প্যাকেজ সিস্টেমে আমরা চিকেন থালি অর্ডার করেছিলাম। তো সেটাতে যা যা আছে মেনু সেটা আপনাদের বলে দিই, চলুন। প্লেন রাইস, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, ডাল, চিকেন কারি, স্যালাড, পাঁপড়, মিষ্টি, এই হচ্ছে আমাদের লাঞ্চ। ওকে, সো চটপট লাঞ্চটা করে নিই এখান থেকে বেরোবো সাইট সিনের জন্য। এখানে নাকি খুব সুন্দর একটা সাইট সিনের মানে হাতিরা চান পান করতে আসে, মানে জল টল খেতে আসে, ওই জায়গাটায় যাবো। আগে লাঞ্চটা করে নিই, 4টে 4:30-এর মধ্যে নাকি আসে, এনারাই বললো। তো চলুন ওখানে যাবো। হ্যাঁ, তো আগে লাঞ্চটা করে নিই, তারপরে কথা হচ্ছে। ঘড়িতে বাজে এখন বিকেল 5টা, আর আমরা আয়ুষ জঙ্গল রিসর্ট থেকে একটু সাইট সিনে বেরোচ্ছি। এখানে নাকি একটা গাছবাড়ি আছে এবং সেখানে নাকি হাতিরা চান টান করতে আসে। তো সেটাই দেখবো, দেখি, জানি না দেখতে পাবো কি না দেও। তো চলো দেখা যাক। এখন হোটেল থেকে পুরো বাইরে বেরিয়ে গেছি এবং এইদিকে গ্রামের কাঁচা পাকা রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। চলে এসেছি গাছবাড়ি, আর এই গাছবাড়ি এখানে নাকি হাতিদের দেখতে পাওয়া যায়। তো দেখবো এবং তোমাকে দেখাবো। তো চলো দেখা যাক গাছবাড়ি। আর এই দেখো হাতি আমার সামনে, চোখের সামনে দেখতে পাওয়া যাচ্ছে হাতি। তোমাদের জুম করে দেখা যায় অনেক কটা হাতি রয়েছে, 1, 2, 3, 4, 5টা, টোটাল 5খানা হাতি রয়েছে, দেখতে পাচ্ছ, অনেক কটা হাতি রয়েছে। দেখো জাস্ট হাতিগুলো দেখো, একটু ঘুরিয়ে দেখাই, জাস্ট দেখো, দারুণ দারুণ, জাস্ট দারুণ। দেখো চারিদিকে ছোট ছোট গাছ বাড়ি রয়েছে, মানে টি হাউস টাইপের মনে রয়েছে, একটু উঁচু উঁচু করে ঘরগুলো। দেখো গাইস কতটা সুন্দর লাগছে, মানে এইদিকে গাছ বাড়িগুলো কিন্তু দারুণ। তো আপনারা যদি নিজস্ব পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তাহলে একটু জিজ্ঞাসা করে নেবেন লোকাল লোকেদেরকে যে গাছবাড়িটা কোথায়, তো ওনারাই আপনাদেরকে রাস্তা দেখিয়ে দেবে। আর যদি আপনারা ট্রেনে করে আসেন তাহলে এখান থেকে তো টোটো বুক করে নেবেন, টোটোওয়ালারাই আপনাদেরকে সাইট সিন কিন্তু ঘুরিয়ে দেবে। তো আমরা অলরেডি চলে এসেছি মুক্তি রিভারে, আর আমাদের রিসর্ট থেকে কিন্তু খুবই কাছে, মানে একদম কাছে, মানে রিসর্টের পাশেই বলতে গেলে এই মুক্তি রিভার। জল এখন বলতে গেলে প্রায় নেই, অ্যাকচুয়ালি এখন বর্ষাকাল তো নয়, এখন অক্টোবর মাস, তো বর্ষাকালে আসলে হয়তো জল থাকে। তো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি চলো। আমার ব্ল্যাক হর্স দাঁড়িয়ে রয়েছে, আর এই হচ্ছে মুক্তি রিভার। দেখো জাস্ট মুক্তি রিভারটা দেখো। একটু এখন বেজে গেছে প্রায় 5:30টার মতো, আর একটু হালকা সন্ধ্যে মতো হয়ে গেছে। আর এইখানে আমি দাঁড়িয়ে আছি, আমি আর অঙ্কিতা, মুক্তি রিভারের সামনে। জল একদম প্রায় নেই বললেই চলে। গাড়িটা এখানে রেখে ওদিকে যাবো, কারণ ওদিকটা দেখছি একটুখানি তবু জল আছে। হ্যাঁ, আর একদম মানে ওই দেখো ওইদিকে 4 চাকা গাড়িটা যাচ্ছে, দেখো ওইখান থেকে পুরো গাড়িটাকে নিয়ে এসেছি। হ্যাঁ, ওখান থেকে গাড়িটাকে নিয়ে আমরা এখান থেকে কিন্তু নেমেছি। এটা পুরোটা কিন্তু রিভার, ঠিক আছে, জল নেই বলে ফাঁকা ফাঁকা লাগছে। দেখো ওনারা কাপেল যাচ্ছে, তারা কিন্তু বাচ্চাটাকে নিয়ে কোলে নদীটা পার হচ্ছে। আমরাও কিন্তু যাবো এরমভাবেই। তো চলো যাওয়া যাক। ওইদিকের ওই নদীটা, ওখানে জল রয়েছে একটু, তো ওইখানটা যাবো আমরা। তো চলো যাওয়া যাক। আসছে অঙ্কিতা, ছোট একটা নদী পেরেছো নাকি? আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। অঙ্কিতা পেরোচ্ছে আর আমরা পেরোচ্ছি। দেখো একদম স্বচ্ছ জল কিন্তু, হ্যাঁ, খুব দেখতে পাওয়া যাচ্ছে। আমি এখন মুক্তি রিভারে পুরোপুরি মুক্তি হয়ে গেছি, দেখে নাও। জলটা ঠান্ডা নেই,
এই নদীটাই যদি ওইদিকে হতো, মানে কালিম্পং কার্শিয়াং ওই সাইডে, ঠান্ডা বিশাল হতো। এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় 6টার মতো, আর জাস্ট দেখো চাঁদের আলোটা পড়েছে, অসাধারণ একটা কিন্তু সৌন্দর্য ফুটে উঠেছে। দেখো এখন কিন্তু মুক্তি রিভারে আমরা রয়েছি, আর জাস্ট অসাধারণ একটা দৃশ্য কিন্তু আমি আর অঙ্কিতা দেখলাম, খুবই ভালো লাগলো। এখন আবার এখান থেকে আমাদের রিসর্টে আমরা চলে যাব। তো ডুয়ার্স ভ্রমণের এগুলো হচ্ছে ছোট ছোট এক একটা অংশ। হ্যাঁ, তোমাদেরকে তো দেখাচ্ছি। ফ্রি পাওনা হিসেবে কিন্তু তোমরা কিন্তু দেখে নিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সন্ধ্যেবেলার আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে, ভেজ পকোড়া আর কফি। এটা হচ্ছে আমাদের প্যাকেজের মধ্যেই আছে, আপনারা যদি চান অন্য কিছু কিন্তু অর্ডার করতে পারেন। তো আমরা কালকে এসেছিলাম ডুয়ার্সে, তো এখন আমরা জঙ্গল সাফারির জন্য বেরোচ্ছি। আমাদের গাড়ি চলে এসেছে। অ্যাকচুয়ালি আমরা যে রিসর্টে ছিলাম ওনাদেরকেই বলে দিয়েছিলাম, ওরা আমাদের গাড়ি অ্যারেঞ্জ করে দিয়েছিল। তো আপনারা যদি এই রিসর্টে থাকেন তো এনাদের বললে এনারাই কিন্তু আপনাদের গাড়ি অ্যারেঞ্জ করে দেবে। তো এখন আমরা জিপে করে যাব, সাফারি করব, কত কি খরচা হবে না হবে সমস্ত ডিটেলস কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেবো। আর আরেকটা কথা বলি, এই সাফারি করার সময় হচ্ছে 4টে রয়েছে, একটা হচ্ছে সকালবেলা। তো সকালের বুকিংটা আমরা পাইনি, আমরা এখনের বুকিং পেয়েছি, তো এখনই যাচ্ছি বললো। আমরা সবাই মিলে যাব এই জঙ্গল সাফারি করতে। এখান থেকে বলছে আধা ঘন্টা টাইমিং লাগবে আমাদের জঙ্গলের কাছাকাছি যেতে। তো চলো যাওয়া যাক। আমরা কিন্তু লাতাগুড়ি জঙ্গলের একদম সামনেই চলে এসেছি। এখান থেকে আই থিঙ্ক মনে হয় গাড়ির পাস টাস করতে হয়, করার পরে আমরা জঙ্গলের ভেতরে ঢুকবো। এখান থেকে আই থিঙ্ক পাস করাতে হয়, এই যে দেখতে পাচ্ছ এখান থেকেই, এই যে জিপসি টিকিট কাউন্টার, এখান থেকে আই থিঙ্ক পাসটা করাতে হবে, করিয়ে আমরা জঙ্গলের ভেতরে ঢুকবো। এই হচ্ছে আমাদের জিপসি এবং আমাদের নিজেদের টিকিট পুরোপুরি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ আমাদের টোটাল জিপসি পড়েছে 300 টাকা, আর 155 টাকা পড়েছে তোমার টোটাল আমাদের 4 জনের। তো টোটাল আমাদের খরচা পড়লো তাহলে 300-455 টাকা আমাদের টোটাল খরচা পড়লো। এটা হচ্ছে আমাদের টোটাল, এটার পাস হয়ে গেল। আপনারা যদি ভাবেন যে ডাইরেক্ট লাতাগুড়ি থেকে এসে, মানে এখানে এসে অফিস থেকে আপনারা গাড়ি বুক করবেন, সেটা করতে পারেন। এখানে একটুখানি গাড়ির রেটটা কম হবে, আমরা শুনলাম 2 টাকা মতো করবে, কিন্তু তার জন্য আপনাদের 2 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। আর আমরা যেহেতু রিসর্টে আছি, ওখান থেকে করেছি, তো এনাদের একটা নিজস্ব সেটিং থাকে, তো এনারা করে দিয়েছে, লাইনে দাঁড়াতেও আমাদের হয়নি, এসে সঙ্গে সঙ্গে আমরা পেয়ে গেছি। সঙ্গে সঙ্গে পাসটা পেয়ে গেছি। টাকাটা বেশি গেছে কারণ আমাদের টোটাল এখানে খরচা পড়ছে 2500 টাকা। এটা হচ্ছে জঙ্গলের মেন গেট, তাই দাদা? এটা হচ্ছে মেন গেট, এটা দিয়ে আমরা ঢুকবো না? আচ্ছা, অন্য রাস্তায় ঢুকবো, এটা দিয়ে আই থিঙ্ক বেরোবো হয়তো। আমরা জঙ্গলের ভেতরে ঢুকছি। ড্রাইভার দাদা আমাদেরকে বললো, আমাদের গাইড দাদা বললো যে দাঁড়িয়ে পড়তে, জঙ্গলে ভিউটা ভালোভাবে দেখতে পাবো আমরা। তো আমরা দাঁড়িয়ে পড়েছি, এখান থেকে আমরা জঙ্গলের ভিউটা পুরোই ভালোভাবে দেখতে পাচ্ছি। এবং সত্যি বলছি জঙ্গলটা কিন্তু প্রচণ্ড ঘন জঙ্গল। আমরা এখন পুরোপুরি কোর্ট জঙ্গলে কিন্তু একদম ভেতরে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ পুরোপুরি জঙ্গলে ঘেরা। তার মধ্যে আমরা কিন্তু যাচ্ছি, এবং এখানে নাকি বাইসন দেখতে পাওয়া যায়, হাতি দেখতে পাওয়া যায়, আর অনেক কিছু, অ্যাক্সিডেন্ট গন্ডারও দেখতে পাওয়া যায়। তো গন্ডারটা নাকি আরও পিছন দিকে রয়েছে দেখছি। তো মোটামুটি আমরা এখান থেকে তোমরা এখানেও থাকতে পারো, তার জন্য এখানে মনে হয় অনলাইন থেকে বুকিং করে থাকতে হয়। ক্লাব হোটেলটার নাম বেশ ভালো জায়গাটা, একদম জঙ্গলের ভিতরে একদম। এই যে রাস্তাটা দেখো একবার, এরকম একটা জঙ্গলের মধ্যে এরকম রাস্তা। মানে সত্যি অসাধারণ একটা অ্যাডভেঞ্চার, অসাধারণ। ওয়াও, অসাধারণ গাইস, আর ময়ূর দেখতে পেয়েছি, দেখো তোমায় দেখাচ্ছি। ওয়াও, জাস্ট অসাধারণ। ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে ময়ূরটা।
অসাধারণ অসাধারণ গাইস, অসাধারণ একটা ময়ূর দেখতে পেয়েছি। দেখো, ও হো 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 গাইস, কি সুন্দর কালার, দারুণ কালার ময়ূরটার। মর্নিংয়ের দিকে যদি আপনারা মানে এই বুকিংটা যদি মানে করেন, মর্নিং এর ফার্স্ট আওয়ারের যে ট্যুরটা হয় সেটা যদি 5টার সময় যেটা করেন তাহলে একটু তবু দেখা যায়। হ্যাঁ, জন্তু দেখার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। এতটাও খারাপ ভাগ্য নয়, অ্যাটলিস্ট ময়ূর অন্তত দেখে মনটা শান্তি পেয়েছি। দেখা যাক কি হয় এবার। পুরো জঙ্গলটা আমরা কিন্তু ঘুরে যাচ্ছি এবং তোমাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর এখান থেকে অনেক রকমের ময়ূর, ভীষণ মানে কালারফুল ময়ূর আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখন আমরা জঙ্গলে আরও ভেতরে ঢুকে গেছি। যদি কোনো বাইসন বা হাতি দেখতে পাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। খুবই ভালো লাগছে, দারুণ লাগছে। আমাদের জন্য আর দুটো জিপ আসছে, দেখতে পাচ্ছি তোমরা। ওই যে গাইস, এই রাস্তাটা দেখা একবার, মানে এইখান থেকে যদি কোনো বাইসন বেরিয়ে আসে পালাবার পথ পাবো না। জঙ্গল সাফারি হচ্ছে, জঙ্গল সাফারি। বাট এখনো পর্যন্ত কোনো বড় জন্তু দেখতে পাইনি, জাস্ট ময়ূর দেখতে পেয়েছি, অনেকগুলো ময়ূর দেখতে পেয়েছি এবং ময়ূরের কালার জাস্ট অসাধারণ। তো আমি এখন কিন্তু জঙ্গলের ভেতর দেখতে পাচ্ছ এসে গেছি। আর এখানে অ্যাকচুয়ালি নাবার নিয়ম নেই জিপ থেকে, তাও আমি দাদাকে বলে একটুখানি নেবেছি তো ভিডিওটা করার জন্য। তো দেখো আমার পিছনে জঙ্গলটা একবার দেখো, পুরো ঘন জঙ্গল একদম। হ্যাঁ, আর এখানে কিন্তু রিক্স আছে নাবা, তাও আমি দাদাকে বলে একটু নেবেছি মানে ভিডিওটা করার জন্য অ্যাকচুয়ালি। তো জাস্ট অসাধারণ একটা ফিলিংস, অসাধারণ একটা অ্যাডভেঞ্চার। তোমরা যদি ডুয়ার্সে আসো ঘুরতে তো জঙ্গল সাফারিটা অবশ্যই করবে। আমার মানে জাস্ট আমার ফিলিংসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, জাস্ট অসাধারণ লাগছে। আর ময়ূর এখানে প্রচুর দেখতে পেয়েছি আমি। এবারে জানি না বাইসন বা হাতি দেখতে পাবো কি না, মনে হয় না দেখতে পাবো। শীতকালে বেশি দেখতে পাওয়া যায়, এখন শীত পড়েনি। দাদা কোথায় যাচ্ছ সব? বাড়ি। কাঠগুলো কি বিক্রি হবে নাকি? হ্যাঁ, কাঠগুলো বিক্রি হয় না না, তোমরা তো জঙ্গলের ভিতরে ঘোরো এরকম হেঁটে। হ্যাঁ, তো তোমাকে দেখতে পাও দিদি, দেখতে পান ভেতরে? দিদি কোনো কথা বললো না। তো আমরা রিসর্ট থেকে শুরু করেছিলাম, আবার রিসর্টে এসে শেষ করলাম। এই দাদা আমাদেরকে ঘুরিয়ে নিয়ে এলো, একদম রিসর্ট থেকে তুললো, রিসর্টে এসে ছাড়লো। দাদা ট্রিপটা ভালোই হলো, থ্যাংক ইউ ভেরি মাচ। এরপরে আমরা এখান থেকে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে রেডি হয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আমরা অলরেডি ব্রেকফাস্ট করতে বসে গেছি। আর আমাদের এখানে ব্রেকফাস্টে দেওয়া হয়েছিল লুচি, আর এটা একটা মিক্স ভেজ তরকারি আর কি। তো অ্যাকচুয়াল আমরা এখানে যে প্যাকেজে ছিলাম, আমাদের প্যাকেজ পড়েছে পার হেড 1300 টাকা। সো আমরা অলরেডি রেডি হয়ে গেছি, এবার রিসর্ট থেকে আমরা বাড়ির পথে এগোবো। তো তোমাদের একটু বলে দিই, এখানে যে প্যাকেজটা পড়লো আমাদের, মানে 1 রাত 2 দিন আমরা ছিলাম ডুয়ার্স প্ল্যানিংয়ে। এখানে পার পারসন 1300 টাকা করে পড়েছে, যাতে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার চারটে এখানে ইনক্লুডেড। ঠিক আছে, 1300 টাকার পার হেড পড়েছে আমাদের। রুমটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আশেপাশের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এখান থেকে তোমরা ট্যুরগুলো করতে পারবে, তার জন্য আলাদা আলাদা গাড়ি পড়বে, সেটাও দেখিয়ে দিয়েছি। তো ডুয়ার্স ট্যুর তোমরা যদি করতে চাও তোমরা থাকতে পারো। এখান থেকেই তোমরা জঙ্গল সাফারির জন্য গাড়িও পেয়ে যাবে। এখান থেকেই আবার সাইট সিন যেটা হচ্ছে 7 পয়েন্ট আছে, সেটার গাড়িও এনাদেরকে বললে এরা সবকিছু ব্যবস্থাই কিন্তু তোমাদের করে দেবে। তো পার পার্সন আমাদের 1300 টাকা করে বিল পড়লো। তো চলো তাহলে দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন।